প্রাণ ও মন ঠান্ডা রাখার জন্য গরমে বানিয়ে নেব ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের পানীয়। তার জন্য 3টে আম গ্যাসের আগুনে পোড়াতে দিয়ে দেব যতক্ষণ না আমের গায়ের রং হালকা কালো হচ্ছে। যেমন আম নিজের রং দেখাতে আরম্ভ করবে নামিয়ে নেব। তারপর আমের মাথা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। ঠান্ডা হলে শরীরে ভিতরে মাল মশলা বের করে নেব। একটি বিদ্যুৎ চালিত যন্ত্র মধ্য দিয়ে দেব এবং একে একে স্বাদ মতো জল, জিরা, চিনি, বিট নুন, অল্প ঠান্ডা জল দিয়ে ঘন মিশ্রণ তৈরি করব। বরফ ও একটু জিরে গুঁড়ো ঠান্ডা জল দিয়ে পরিবেশন করব। তারপর নিজেরা লুকিয়ে লুকিয়ে খেয়ে নেব, কারণ এই স্বাদের ভাগ হবে না এবং চাহিয়া লজ্জা দিবেন না।